মিলো টমিকে নিয়ে গেল জঙ্গলের গভীর এক গোপন জায়গায়, যেখানে আলো কম, গাছের পাতা সবুজ নয়, একটু ধূসর। টমি চুপচাপ হাঁটছিল মিলোর পেছনে। অবশেষে তারা পৌঁছালো এক ছোট গুহার মুখে। মিলো থেমে বলল, টমি, তুই জানিস না আমি এমন কেন হয়ে গেছি? টমি বিস্ময়ে তাকিয়ে রইল। তুই আমার বন্ধু, আর কিছু জানার দরকার নেই। কিন্তু মিলো বসে বলল, আমি হারিয়ে গেছি টমি, অনেক আগেই। টমি কিছু না বুঝে তাকিয়ে রইল। মিলো বলল, সেদিন আমি জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ একটা গর্তে পড়ে গেলাম। তারপর আমি আর কখনো ফিরে আসিনি, কেউ আমার খোঁজও পায়নি। টমির চোখ বড় হয়ে গেল। মানে তুই? মিলো মাথা নিচু করে বলল, আমি মৃত টমি। এই জায়গাটায় আমি শুধু তোকে এই কথা বলার জন্য ডাকলাম। একটা হালকা বাতাস বইল, চারপাশে যেন সময় থেমে গেল। টমি এগিয়ে এলো, ধীরে বলল, তুই সবসময় আমার বন্ধু ছিলি, আছিস। বিদায় মিলো। গুহার ভিতর ধীরে ধীরে মিলোর ছায়া মিলিয়ে গেল, আর টমি ধীরে পেছন ফিরল। শেষে দেখা যায় সেই লাল কাপড়টা আবার উড়ে যাচ্ছে বাতাসে, যেন টমিকে পথে দেখিয়ে দিচ্ছে। এমন আরও গল্প শুনতে লাইক সাবস্ক্রাইব করে দাও।